আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আলিফাকে আজকে আমরা একটু বেড়াতে নিয়ে আসছি এবং আলিফাকে আমাদের যে সবজি বাগান এখানে ঘুরতে নিয়ে আসছি। আমরা প্রায়ই এখানে বিকালে প্রতিদিন ঘুরতে আসি এবং এটা হচ্ছে আমাদের পারিবারিক সবজি বাগান যেখানে আমাদের দৈনন্দিন পরিবারের যে সবজিটা লাগে যেমন শাক সবজি, তারপরে হচ্ছে আপনার মরিচ এবং বিভিন্ন ধরনের টমেটো, তারপরে লাউ, মূলা, গাজর, শাক, পুঁই শাক, মটর কলাই শাক, তারপর মিষ্টি কুমড়া। বেসিক্যালি যেটা আসলে ফ্যামিলিতে প্রতিদিনই আমাদের লাগে, এগুলো হচ্ছে আমাদের পারিবারিক একটা সবজি ক্ষেত। এখানে আমরা যে ধরনের সবজি লাগে সবই আমরা আ নিজেরাই চাষ করে থাকি এবং আমাদের বাসায় যে আমাদের চাচা আছেন, সেই চাচাই এগুলো আসলে দেখাশোনা করে। চাচাই খুব যত্ন করে নিজের মতো করে সবজিগুলা নিজ হাতে করে। এখন হচ্ছে চিচিঙ্গা, শসা এগুলা চাষ করতেছে। এখন আমরা চলে আসছি মটর কলাই শাক তুলতে। আলিফা আজকে মটর কলাই শাক তুলবে এবং এটা হচ্ছে আমাদের সবজি ক্ষেতের পাশেই অন্য আরেকটা সবজি ক্ষেত আমাদেরই। সেটাতে হচ্ছে আমরা শাক তুলতে আসছি বিকালবেলা। তাই আলিফাও আমাদের সাথে শাক তুলতেছে। এই তো সে অলরেডি সবজি খেতে নেমে গেছে। এটাতে সরিষা এবং মটর কলাই শাক একসাথে দেওয়া আছে। সে এখন ওই যে আমার একটা চাচা আসছে, সালাম দিতেছে। দেখলেন আপনারা? তো আসলে যেটা করে কোনো মুরব্বি আসলে বা যে কেউ ওকে সালাম দিলে ও সালামের উত্তর দেয় আরকি। তো যাই হোক আলিফা আজকে সবজি তুলতেছে। আমার আম্মু আছে এখানে। সে তার নানু আপুর সাথে সবজি তুলতে আসছে। সে যেটা দেখে সেটাই করে। আমাদেরকে সবজি তুলতে দেখে সেও এখন সবজি তুলতেছে। তো আপনারা দেখতেছেন আলিফা বাবু সরিষা ক্ষেতে সবজি বিলাস করতেছে এবং সে সবজিটা খুব আনন্দের সাথেই তুলতেছে। আর ও যেটা করে কখনো সবজি খেতে আসলে অথবা আমরা একটু বিকালে একটু ঘুরতে আসলে ও খুব হাঁটে, প্রচুর হাঁটে, কখনোই কোলে থাকতে চায় না। সবসময় সে প্রচুর হাঁটে এবং এই তো এইটা তুলতে থাকে, ওইটা তুলতে থাকে। থ্যাংক ইউ।